আচ্ছা, আমাদের অনেকেরই ড্রাউজিনেসের সমস্যা হয়, অনেকেরই ল্যাক অফ ব্রিদিং এর প্রবলেম হয়, অনেকেরই মনে হয় যে আমার বোধহয় এনার্জিটা কোথাও না কোথাও ল্যাক হচ্ছে। তো এইরকম সার্কামস্ট্যান্সেসে যখনই আপনার এই ধরনের ব্রিদিং এর ল্যাক হচ্ছে, সেখানে প্রথম যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ক্যাপাসিটি অফ দি অ্যালভিওলাই, অর্থাৎ হুইচ ইজ উইদিন দি লাংস। লাংসের মধ্যে যে অ্যালভিওলাই গুলো ছোট ছোট বেলুনের মতো থাকে, এর কন্টেনিং পাওয়ার যদি কমে যায়, তখন কিন্তু আপনার মুখ দিয়ে ব্রিদিং নেওয়ার একটা অনেকেই দেখবেন, আমরা অনেকেই দেখবো যে মুখ দিয়ে ব্রিদিং নেয়। কেন? তার কারণ হচ্ছে ন্যাজাল প্যাসেজ তার প্রপার ফাংশন করছে না এবং তার জন্য এনাফ ব্রিদিং আসছে না। সেই জন্য আমাদের মুখ দিয়ে ব্রিদিং নিতে হচ্ছে এবং এনার্জির ডেফিসিয়েন্সি হচ্ছে। সো যাদেরই এই ধরনের প্রবলেম আছে, তাদের প্রথম ফোকাস করা উচিত যে আমাদের লাংসের ইলাস্টিসিটি কি আছে, মানে লাংসের যে কন্ট্রাকশন হয় সেই কন্ট্রাক্টটা ঠিকঠাক হচ্ছে কিনা। অনেকের আছে বয়স হলে ব্রিদিং এর প্রবলেম হয়, অনেকেই আছে রেগুলার বেসিসে একটা ঠান্ডা বিষয় ভোগেন, মানে কোল্ড এর বিষয় ভোগেন। অনেকেই কিছু কিছু মানে একটু বৃষ্টিতে ভিজলে বা একটু কিছু হলেই ঠান্ডা লেগে যায়, ঠান্ডার ধাত আছে। তো এই সমস্ত মানুষদের ক্ষেত্রে, বা ধরুন মিউকাস মানে কফ যেটাকে বলি, ওটা অ্যালভিওলাইতে চলে আসে আমাদের লাংসের মধ্যে, আর সেই কারণে প্রচন্ড কাশি হয়, ব্রিদিং এর একটা সমস্যা হয়। তো এই সমস্ত সিচুয়েশনের জন্য দুটো সিম্পল ব্রিদিং করব, যাতে করে আমাদের এই ক্যাপাসিটি গুলো ইমপ্রুভ করবে। প্রথম ব্রিদিং হলো আমরা করব ভস্ত্রিকা। ভস্ত্রিকা একটা প্রাণায়াম, যে ভস্ত্রিকা প্রাণায়ামের থ্রুতে আমরা এই ইলাস্টিসিটিটাকে বাড়াতে পারি। কিভাবে? আমরা ভস্ত্রিকা দুটো ভাবে করতে পারি। একটা হচ্ছে নর্মাল ভার্সন, যেটা আমরা সিধা করে আমরা শুধুমাত্র ব্রিদিংটাকে এক্সেল ইনহেল ফোর্সফুলি করতে পারি। যেরকম করে যাই, করি ফাস্ট ফাস্ট মুভ করব আমরা, পেটটা ঢুকবে বেরোবে, ঢুকবে বেরোবে, ঢুকবে বেরোবে, ঢুকবে বেরোবে। এতে কি হবে? আমাদের অ্যাবডোমিনাল মাসলস এর মধ্যে একটা কন্ট্রাকশন তৈরি হবে। আমরা হাঁটি, চলি, কথা বলি, সমস্ত কিছুতেই কিন্তু আমাদের অ্যাবডোমিনাল মাসলটা খুব ইম্পর্টেন্ট। তো সেই জন্য অ্যাবডোমিনাল মাসলস এর মধ্যে পাওয়ার আসবে, আমাদের অ্যালভিওলাই লাংস গুলো ফুলবে, বাড়বে, তাতে করে একটা কন্ট্রাক্ট হবে, এখানে ব্লাড ফ্লো বাড়বে এবং এর ইলাস্ট্রিসিটি কন্টেনিং পাওয়ার বাড়বে। এর একটা মডিফিকেশন প্রসেস আছে, এইটাকে আমরা হাতটাকে এরকম করে তুলতে পারি, এক্সেল ইনহেল। এটাকে আমরা যদি ফাস্ট করতে পারি, তাহলে আমার শোল্ডার এক্সারসাইজ হবে, লিম্বসের আপার লিম্বসে হাতে এক্সারসাইজ হবে, এবং আমাদের যে লাংসটা এটা এক্সট্রিম লেভেলে ফুলবে এবং কম হবে, ফুলবে কম হবে। এটা পার্ট নাম্বার 1, এটা হচ্ছে 2 নম্বর। এবং আরেকটা এক্সারসাইজ যেটা আমাদের করা যেতে পারে, যেটা অ্যাকচুয়ালি প্রাণায়াম বলা যেতে পারে না, যেটাকে ক্রিয়া বলে দেন। 6টা যে শর্ট কর্ম আছে তার একটি কর্ম হলো কপাল ভাতি। কপাল মানে ফোরহেড, ভাতি মানে শাইন। শাইন আমরা জানি যে শাইন সূর্যের কিরণ, রশ্মি। তাহলে কপাল ভাতি, শাইন অন দি ফোরহেড, মানে এই প্রাণায়ামটা বা সরি এই ক্রিয়াটা আমরা যদি করি, সেক্ষেত্রে আমাদের ব্রিদিংটা বা এনার্জি লেভেলটা উপর দিকে ফ্লো করে। বোঝা গেল? এবং সাথে সাথে আমাদের যে লাংস, সেই ক্যাপাসিটি এটা একইভাবে সেটা বাড়ে। এই ক্ষেত্রে কি, এটা যেমন এক্সেল ইনহেল করছি, দুটো একসাথে করলাম ভস্ত্রিকাতে, এইটাতে শুধুমাত্র এক্সেল করবেন, পাওয়ারফুলি আমরা থ্রাস্ট দেবো একটা ব্রিদিং এর উপরে। কিভাবে? আবার সোজা হয়ে বসে পড়ি, এবারে ধীরে ধীরে প্রতি সেকেন্ডে একটা করে থ্রাস্ট দিতে পারি। এটা আমরা প্রায় 2 মিনিট, মানে প্রায় 100 কাউন্টসের আমরা করতে পারি ইনিশিয়ালি। 60, 80, 100 যেটা আপনার মনে হয়। কিছুক্ষণ করার পর দেখবেন এটাও সেম অ্যাবডোমিনাল মাসলস এর মধ্যে একটা পাওয়ার হয়, প্রেসার আসে, যাতে করে অ্যাবডোমিনাল মাসল, ইনিশিয়ালি যদি আপনার অ্যাবডোমিনাল মাসলস দুর্বল হয়, তাহলে কিন্তু এখানে একটা ব্যথা আসে, এন্ড দ্যাট ইজ অ্যাবসলিউটলি নর্মাল। এটাতে ভাবার কোনো কারণ নেই। এইটা আমরা রেগুলার বেসিসে 2 মিনিট 3 মিনিট করে করব, 2 মিনিট এবং 2 মিনিট দুটো করব। করলে কি আমাদের লাংসের ক্যাপাসিটি এটা বাড়বে। থ্যাংক ইউ সো মাচ, ভালো থাকবেন।